একটা পাখি তার সুস্থ সবল তার শরীর, কিন্তু সে ডিমও পাড়ছে, কিন্তু সে কেন ডিমে তা দিচ্ছে না? এই ডিমে তা দিচ্ছে না এর কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যে কারণের জন্য পাখিরা ডিমে তা দিতে চায় না। আজকে সেই সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনা শুরুর আগে আমি একটা কথা বলতে চাই, সেটি হলো আমাদের এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, আমার ভিডিওটি দেখা মাত্রই কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমার নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানে শো করে। এবার আমি আলোচনার বিষয়বস্তুতে ফিরে যাই। পাখিরা যে ডিম দেয়, সেই ডিমে তা না দেওয়ার কিছু কারণ রয়েছে। সেই কারণগুলি হচ্ছে পাখিরা যখন ডিম দেয় তখন মোটামুটি 3টে ডিমের জন্য অপেক্ষা করে। মোটামুটি 3টে ডিম পাড়া হয়ে গেলে তারা ডিমে তা দেওয়া শুরু করে। তারা একদিন পর পর, একদিন বা 2-3 দিন পর পর একটা করে ডিম পাড়ে। এবার 3টে ডিম কমপ্লিট হওয়ার পরই তারা ডিমে তা দেওয়া শুরু করে। এবার একটা ডিম পাড়ার পর বা 2টো ডিম পাড়ার পর পাখি কেন তা দিতে বসছে না, এটা কিন্তু খুব একটা বড় বিষয় নয়, কারণ এটাই স্বাভাবিক যে 3টে ডিম পারবে, তারপর থেকে সে ডিমে তা দিতে লাগবে। এরপর সেকেন্ড পয়েন্টটি হচ্ছে পাখির স্থান পরিবর্তন। অনেকে পাখি মালিকের কাছ থেকে ডিম, বাচ্চা, হাঁড়ি, খাঁচা সব সমেত একসাথে কিনে নেয়। তো এর ফলে কি হয়, মালিক পরিবর্তন হয়, তাদের ওয়েদার, তাদের স্থান পরিবর্তন হয়, তার ফলে নতুন স্থানে তাদের মানিয়ে নিতে অনেক সময় অসুবিধা হয়। এবং এই সমস্ত ক্ষেত্রে 50% পাখির ক্ষেত্রেই কিন্তু তারা নতুন খাঁচা পাওয়ার পর বা নতুন স্থান পাওয়ার পর তারা কিন্তু ডিমে তা দিতে চায় না, কারণ তাদের স্থান পরিবর্তনের ফলে তাদের মানসিকতার পরিবর্তন হয় এবং তারা যেভাবে থাকতো বা যার আন্ডারে থাকতো, সেইখান থেকে যেহেতু মালিকের পরিবর্তন, তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু সময়ের পরিবর্তন হচ্ছে এবং পরিবেশের পরিবর্তনের জন্য তারা কিন্তু ডিমে তা দিতে চায় না। এটি হচ্ছে সেকেন্ড পয়েন্ট। এরপর হচ্ছে এর ফলে ডিমে তাও দেয় না, আর তার ফলে ডিমে বাচ্চাও ফোটে না। তো বেশিরভাগ ক্ষেত্রেই ডিমে তা দেওয়া এবং বাচ্চা ফোটানো তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না স্থান পরিবর্তনের জন্য। এটি হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এবার তৃতীয় পয়েন্ট হচ্ছে ডিম অনেক সময় নষ্ট হয়ে যায়। পাখিরা যদি খুব গরমে ডিম পাড়ে বা খুব শীতে যদি ডিম পাড়ে, তাহলে তাদের পাখিদের ডিমটা জমে না এবং বিভিন্ন কারণে ডিম নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ডিম সেটা পেটে থাকতে থাকতে, পেট থেকে বেরোনোর পর তারপরে ডিমে হয়তো 1-2 দিন গ্যাপ দিল, তা দিল না সেই সমস্ত কারণেও কিন্তু অনেক সময় যে গ্যাপটা দিচ্ছে আরও কয়েকটা ডিম পাড়ার জন্য, সেই গ্যাপেও কিন্তু অনেক সময় খুব গরম পড়েছে, হয়তো সেই সময় ডিমে তা দিল না, আবার অনেকটা গ্যাপ হয়ে গেল, যেহেতু 3টে ডিম না পারে পর্যন্ত তা দিবে না, সেহেতু সেই গ্যাপের মধ্যে কিন্তু পাখি কিন্তু ডিমটা নষ্ট হয়ে যায়। তার ফলে কিন্তু তারা যখন বুঝতে পারে যে তাদের ডিমটা নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু তারা ডিমে তা দিতে চায় না। এরপর আমাদেরকে একটা লক্ষ্য রাখতে হবে এই ব্যাপারে, যে 20-25 দিন ডিমটা তার পাড়ার 20-25 দিন পরেও যদি ডিম ফুটে বাচ্চা না বেরোয়, তার মানে কিন্তু সেই ডিমটি নষ্ট হয়ে গেছে। এরপর খাঁচায় জল পড়ে। অনেক সময় কি আমরা এমন জায়গায় রাখি, সেখানে হয়তো কোনো কারণে বৃষ্টির ছাট পড়লো, সেই হাঁড়িতে হয়তো কোনো কারণে জল পড়লো, হ্যাঁ, সেই সমস্ত কারণে পাখিদের ডিমগুলোর মা পাখিদের ডিস্টার্ব হয় তাদের ডিমে তা দিতে, তার ফলে কিন্তু তারা ভয়ে তা দেওয়া বন্ধ করে দেয়। এরপর পাখির মল পড়ে থাকা। পাখি যে খাঁচা অর্থাৎ যে হাঁড়িতে ডিম পাড়ে, সেই হাঁড়িতে কিন্তু প্রচুর পরিমাণে মল ত্যাগ করে, তার ফলে কিন্তু ডিমগুলো সমানভাবে যাতে খাঁজে খাঁজে থাকতে পারে। কিন্তু সেই পাখির ডিম দেওয়া যে পাখিটা, সেই পাখির মল যদি কোনো কারণে
ডিহাইড্রেশন বা পেট খারাপের জন্য জলে হয়ে থাকে, তাহলে কিন্তু পাখির মলগুলো কিন্তু ওই খাঁচার সাথে খাঁচা বলছি ওই মলগুলো কিন্তু ডিমের সাথে লেগে যায়। তার ফলে কিন্তু গোটা ডিমের সাথে ওই পাখির মলটা লেগে যাওয়ার ফলে পাখিদের যে ডিমটা, তার ভেতরে যে প্রাণীটা রয়েছে তা তৈরি হচ্ছে, সেই প্রাণীটা কিন্তু শ্বাস নিতে পারে না। তার ফলে কিন্তু ডিমটা নষ্ট হয়ে যায়। এর ফলে কিন্তু সেই নষ্ট ডিমে সেই পাখি আর তা দিতে চায় না। তাই জন্য পাখি যখন ডিম পারবে, তারপর ডিম পাড়ার পর আস্তে আস্তে কিন্তু কিছুদিন পর পর পাখির খাঁচা খুব ভালোভাবে তো পরিষ্কার করা যাবে না সেই সময় পাখির হাঁড়িটা, কিন্তু হালকা হালকাভাবে ডিমের নোংরাগুলো যাতে ফেলে দেওয়া যায়, এরকম তুলে ফেলার মতো ব্যবস্থা রাখতে হবে, যাতে পাখির নোংরাগুলো আস্তে আস্তে তুলে ফেলে দেওয়া যায়। এরপর আমি যে পয়েন্টের কথা বলবো, বিভিন্ন রকম বাড়তি পশু পাখির আক্রমণ। বাড়িতে যদি কোনো পোষা বিড়াল থাকে বা এমনি অত্যাচারী কোনো বিড়াল থাকে যেগুলো বাড়িতে আসে মাঝে মধ্যে, বা বাড়িতে যদি কোনো পোষা কুকুর থাকে, তারা যদি পাখির খাঁচার সামনেখানে গিয়ে বারবার ডাকতে থাকে বা তাদেরকে বিরক্ত করতে থাকে বা খাঁচায় বাড়ি মারতে থাকে, তাহলে কিন্তু পাখিরা ভয় পেয়ে যায়। তার ফলে যেমন ডিম পারে না, সেরকম ডিম যদি পেরেও থাকে তাহলে কিন্তু তাদের তা দিতে বিরক্ত হয়, এবং তা দেওয়ার বিরক্ত হওয়ার ফলে কিন্তু তারা ডিমে তাও দেয় না, এবং ডিম ফুটে বাচ্চা হওয়া তো দূরের কথা। তো সেই হিসাবে কিন্তু আমাদেরকে পাখির আশেপাশে যেন কোনো বিড়াল বা কুকুর বা কোনো ইঁদুর, হ্যাঁ, এই বা টিকটিকি, আরশোলা, এগুলো যেন কোনোভাবে তাদের কাছে না আসতে পারে। অনেকেই বলে যে পাখির পা ইঁদুরে কেটে নিয়েছে, এবং এতে কি হয় যে পাখি থেকে যে রাত্রেবেলায় খাবার খেতে দেওয়া হয়, সেই খাবারের বাটিটা যদি তাদের খাঁচা থেকে বের করে না নেওয়া হয়, তাহলে কি হয় না, পাখির যে খাঁচার মধ্যে যে খাবারটা থাকে, সেই খাবারটা খাওয়ার জন্য, মানে যাদের ইঁদুরের অত্যাচার রয়েছে, যে সমস্ত খাঁচাতে ইঁদুরের অত্যাচার রয়েছে, সেই সমস্ত খাঁচাতে কী করে, সেই পাখির খাবারগুলো খেতে ইঁদুরগুলো আসে। এর ফলে ইঁদুরগুলো এসে তার পাখির খাবার খায়, আর যেদিনকে পাখির খাবার পায় না, সেদিনকে কিন্তু পাখির ওপর আক্রমণ করে। এর ফলে কিন্তু অনেকেই বলে যে পাখির পা কেটে নেয় ইঁদুরে। এটা কিন্তু পাখির পা কাটার কারণ। এইভাবে কিন্তু ইঁদুরে পাখির পা কেটে নেয়, এবং এর ফলে পাখিরা বিরক্ত হয়ে যায় এবং পাখিরা অসুস্থ হয়ে পড়ে। এর ফলেও কিন্তু ডিমে তা দেওয়া বন্ধ করে দেয় পাখিরা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর তোমাদের যদি আরও নতুন কোনো ইনফরমেশান জানতে চাও, বা তোমাদের যদি এইটা সম্পর্কে আরও নতুন কোনো ইনফরমেশান থাকে জানানো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, যাতে আমি তোমাদের জিজ্ঞাসা দিয়ে আমি নতুন করে আর একটা ভিডিও বানাতে পারি। ধন্যবাদ। এইভাবে সবসময় আমার সাথে থাকবে এবং পাশে থাকবে।